গ্রিক উপকথায় আছে, প্রেমের দেবী ভেনাসের পায়ের রক্ত থেকে গোলাপের জন্ম। আমার ভেনাসের পা কাটে না, পা ভাঙে। বাপা, এটা বাতো, একটা ফুল গাছ ছিল, কাটা ছিল তাতে। ফুল গাছটা কি গোলাপ? হয়তো হতে পারে, কিন্তু এক্ষেত্রে গোলাপ। শুরুতে অবহেলা হতো না, জল সার নিয়ম করে পড়তো রোজ, ফুলের যত্ন হতো জোর কদমে, কাটা চোখে পড়তো না, কিন্তু তারপর ফুল ঝরলেই চিৎকার, ছ সাত মাস পুরনো হলেই কাটার জন্য দোষারোপ, জল বন্ধ, ফুল শুকোয়, কাটার তীব্রভাবে নজর কাড়ে, তীব্রভাবে সূর্য নিংড়ে নেয় গাছটাকে, জল দেবার লোক আসে না, গোলাপটা ক্যাকটাস হয়ে যায়, তবে অযত্নেও বাড়ে না। এদিকে কাটার দোহাই দিয়ে সিউডোপ্রেমিক জ্ঞান মারায়, দায় চাপিয়ে চলে, গাছটা মড়ো মড়ো, অযত্নে বাড়া ক্যাকটাসটা সব দেখছিল, সব। সে জানে আবার সময় হবে, জুড়বে নতুন ফুল, জুটবে নতুন মালি, এবং পাল্লা দিয়ে আসবে ঝরে পড়ার সময়টাও। ক্যাকটাসটা দিন গোনে, কষ্ট মেলায় হিসেব কষে, আর স্বপ্ন দেখে গোলাপটাকে আগলে রাখার, কাটা বেঁধালেও ভালোবাসতে জানে বলে।